বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইখলাসুর রহমান, আমার হেলথ কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি প্রতিদিনের ন্যায় আজকেও চিকিৎসা বিষয়ক আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। দর্শক, এই সমস্যায় আমরা এই শীতে বিশেষ করে সবাই এই সমস্যায় ভুগে থাকি। ছোট বড়, ছোট শিশু, বাচ্চা এবং বয়স্ক, বয়স বৃদ্ধ সবাই আমরা এই রোগে সাফার করি। সেটা হচ্ছে সাধারণ কমন কোল্ড, ঠান্ডা, কাশি। বিশেষ করে কাশিটা অত্যন্ত কষ্টদায়ক, কারণ এই সময় কাশি হলে সহসাই ভালো হতে চায় না। দর্শক, তা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এটি ইম্পর্টেন্ট, খুব দারুণ একটা মেডিসিন। এটা সম্পর্কে আলোচনা করবো। তো আপনারা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে এটা ভালো ধারণা হবে এবং সেটা আপনাদের উপকৃত হবেন এবং আপনার আশপাশে এবং রিলেটিভদের ভিতরে আপনারা এতে উপকৃত হবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। তো বরাবরের মতোই বলি, যারা আপনারা আমার এই ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন মূল আলোচনায় চলে যাই। আজকের বিষয় অল টাইপ অফ কফ ফর অল এজ, অর্থাৎ সমস্ত বয়সী, যে কোনো ছোট সমস্ত বয়সীদের জন্য এবং যে কোনো কাশির জন্য এই ওষুধটির নাম হচ্ছে বিউপেক। এই ওষুধটা বিউপেক, এটা আপনারা আপনার আশপাশে যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এর মার্কেট প্রাইস 80 টাকা। দর্শক, ভালো কার্যকারী ঔষধ। তো চলুন এই বিউপেক মেডিসিন সম্পর্কে, সিরাপ সম্পর্কে এ টু জেড আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বিউপেক, এটি আছে এর মূল উপাদান 100 মিলি সিরাপ। প্রতি 5 মিলি সিরাপে আছে বিউটামিরেট সাইট্রেট আইএনএন 7.5 মিলিগ্রাম। দর্শকের ফার্মাকোলজি, বিউটামিরেট সাইট্রেট কেন্দ্রীয়ভাবে কার্যকারী কফ ঔষধগুলির অন্তর্গত। এটি এক্সপেক্টরেন্ট, মাঝারি ব্রঙ্কোলাইটিং এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিয়া প্রদান করে। বিউটামিরেট সাইট্রেট এছাড়াও স্পাইরোমেট্রি সূচি এবং রক্ত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। এটি নিরাপদ এবং নন সেডেটিভ, যা রাসায়নিকভাবে বা ফার্মাকোলজিক্যালি ওপিয়াম অ্যালকালয়েডের সাথে সম্পৃক্ত নয়। বিউটামিরেট সাইট্রেট বিপাকীয় দ্রব্যের ও কফ নিরোধক ক্ষমতা আছে। দর্শক, এটি অল কফ এবং সমস্ত যত প্রকার কাশি আছে তার উপরে কার্যকরী, এবং অল এজ অর্থাৎ সমস্ত বয়সী, একদম ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে একদম সবাই বয়স বৃদ্ধ পর্যন্ত। কারণ এটি 3টে স্ট্যান্ডে পাওয়া যায়, যেমন আছে পেডিয়াট্রিক ড্রপ, সিরাপ এবং ক্যাপসুল ফর্মে এই ওষুধটি পাওয়া যায়। তো দর্শক, এর ইন্ডিকেশন বা নির্দেশনা: বিউটামিরেট সাইট্রেট যে কোনো কারণে তীব্র কাশিতে ব্রঙ্কোস্কোপি ও অস্ত্রোপচারের প্রাক ও পরবর্তী কাশি দমনে করে এবং ওপিং কাশি দমনের ক্ষেত্রে এটা নির্দেশিত। দর্শক, এর ডোজেস মাত্রা ও সেবন বিধি: শিশু 3 থেকে 6 ইয়ার্স 5 মিলি দৈনিক 8 আওয়ারলি 3 টাইম, দিন 3 বার খাবে 1 চামচ করে। শিশুদের 6 থেকে 12 বছর পর্যন্ত শিশু, এদের এটা 10 মিলি, এটা 2 চামচ করে দিন 3 বার। কিশোরী 15 মিলি দৈনিক 3 বার বা 3 চামচ করে দিন 3 বার। প্রাপ্তবয়স্ক যারা, তাদের আছে 3 চামচ করে দিন 4 বার এটা সেবন করবে। এটা অবশ্যই মুখে সেবন করতে হবে এবং এই সিরাপটি খেয়ে পানি খাওয়া যাবে না, তাহলে ভালো কার্যকারী হয়। তো দর্শক, এই ওষুধটির সতর্কতা: ড্রাইভিং বা সতর্কতার প্রয়োজনে এমন কাজ সম্পাদন করে যারা, তাদের এই ওষুধটি খেয়ে ড্রাইভিং করা যাবে না, এবং যারা মেশিনারি হ্যান্ডেলিং করে তাদেরকে এটি কাজ করা যাবে না, কারণ এটি একটু হালকা ঝিমুনি আসতে পারে। এই ওষুধটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া:
দর্শক সাধারণত এতে তেমন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে বিরল ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ফুসকুড়ি, বমি ভাব, ডায়রিয়া বা মাথা ঘোরা এই সমস্ত লক্ষণগুলি দেখা দিতে পারে। তবে এই ওষুধটি বন্ধ করার সাথে সাথে এই সাইড এফেক্টগুলো দূর হয়ে যায়। দর্শক, এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকাল ব্যবহার। গর্ভাবস্থায় প্রথম 3 মাস সময় বিউটাল বিউমারেট সাইট্রেট ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থার এবং বাকি সময়গুলো এটি নিরাপদ হিসেবে বিবেচনা করা যায়। সাধারণত সাথে ব্যবহার করা যেতে পারে। সাধারণ নিরাময় হিসেবে নিরাপত্তার কারণে এটি মাতৃদুগ্ধের সাথে কার্যকরী উপাদান নিশ্চিত হওয়ার তথ্য এখনও যথেষ্ট পাওয়া যায় নাই, যেহেতু শিশুরা খেতে পারে, অতএব যারা মাতৃদুগ্ধ পান করে তাদের দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। দর্শক, শিশু ও বয়ঃসন্ধিকালে ব্যবহার। এটি শিশু এবং বয়ঃসন্ধিকালে ব্যবহার কার্যকারী ও প্রতিষ্ঠিত, এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওষুধ অন্তঃক্রিয়া। দর্শক, অন্য ওষুধের সাথে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এক্সপেক্টরেন্টের সম্মিলিত ব্যবহার শ্বাসযন্ত্রের সিস্টেমে শ্লেষ্মা ধারণ করতে পারে, যা ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসন পথের সংক্রমণের ঝুঁকি বাড়ায়। খাবার ও অন্যান্য কিছুর সাথে খাবারের সাথে বিউটারেট সাইট্রেটের অন্তঃক্রিয়া কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। এর মাত্রাধিক্য। দর্শক, বিউটারেট সাইট্রেটের মাত্রাতিরিক্ত ব্যবহার অতিরিক্ত মাত্রা অধিকেও সেবন করে ফেলে, তাহলে তন্দ্রা ভাব, বমি হওয়া, ডায়রিয়া, ঝিমানি ভাব বা নিম্ন রক্তচাপ এই সমস্যাগুলো হতে পারে। তা অবশ্যই আমাদের এটি খুব সতর্কভাবে সেবন করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কেউ মাত্রাতিরিক্ত সেবন না করে ফেলায়। দর্শক, সংরক্ষণ। এই ওষুধটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং সকল ওষুধই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। দর্শক, এই ছিল বিউপেক্সরাপের A to Z আলোচনা। তো দর্শক, এই আলোচনা থেকে যদি আপনারা যদি উপকৃত হন বা আপনারা যদি উপকৃত হন তাহলে আমার অবশ্যই ভিডিওর সার্থকতা আছে। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং যাওয়ার আগে আবারও বলি, যারা আপনারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আপনারা লাইক দিলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে ভালো লাগে। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শীতে আরও সতর্কতার সাথে স্বাস্থ্য পরিচর্যা মেনে এবং স্বাস্থ্যবিধি মেনে করোনা এই প্রাদুর্ভাবকালে সবাই করোনা প্রতিরোধ যাতে করতে পারি সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।